পাখির মুখ থেকে বীর্য পড়ে মনুষ্যের জন্ম, এ কি কখনো সম্ভব? হ্যাঁ, এই আশ্চর্য ঘটনাটি সম্ভব হয়েছিল দাপর যুগে। তবে আসুন জেনে নিই এই মৎস্যকন্যার জীবনের আসল রহস্য কী। তিনি ইতিহাসেই বা কী নামে প্রসিদ্ধ? পুরাণ পরম্পরার নূতন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে ভিডিওটি শুরু করা যাক। দাপর যুগে চেদি রাজ্যের রাজা ছিলেন মৎস্যরাজ। তিনি বহু বছর কঠোর তপস্যা করেন। তার তপস্যায় ভীত হয়ে দেবরাজ ইন্দ্র তাকে চেদি রাজ্যের রাজা হিসাবে অভিষিক্ত করেন। তার পত্নী ছিলেন পরমা সুন্দরী। সব সময় তিনি তার পত্নীর সঙ্গলাভ করতে ভালোবাসতেন। এমন সময় তার ঋতুকাল উপনীত হইল। রানী যখন ঋতু স্নান করে পবিত্র হয়ে উঠলেন, তখন রাজাকে তার পিতৃপুরুষরা বললেন, মৃগ মাংস দিয়ে পিতার শ্রাদ্ধ কার্য করতে হবে। তখন রাজা বাধ্য হয়ে মৃগয়া করতে অরণ্যে গেলেন। কিন্তু সেখানে গিয়েও রাজা তার রূপ ও লাবণ্যময়ী পত্নীকে ভুলতে পারলেন না। রাজা সেই সুন্দর বসন্তকালে মৃগয়া গিয়ে সুন্দর অশোক চম্পক চতুরাতুল্লাক মনোহর বনে প্রবেশ করলেন। কিন্তু তিনি পত্নী গিরিকার বিরহে কাতর হয়ে এক অশোক বৃক্ষতলে বসলেন। সেই মনোরম পরিবেশে স্ত্রীর সুন্দর অবয়ব মনে করে কামাসক্ত হয়ে পড়লে তার শুক্রপাত হয়। শুক্রপাত নিতান্ত নিষ্ফল না হয় এই মনে করে এক পাতায় তিনি তা ধারণ করেন। পরে পত্নীর ঋতুকাল এবং নিচের ঋতু বিফল না হয় এই মনে করে তার কাছে থাকা বাজ পাখিকে বললেন, এই বীর্যসহ পাতা নিয়ে খুব তাড়াতাড়ি তুমি রানীর কাছে পৌঁছে দাও। পাখিও রাজার কথায় বীর্যসহ পাতা নিয়ে দ্রুত গতিতে আকাশপথে চলল। তখন অন্য একটি পাখি তার মুখে খাদ্য ভেবে ছুটে আসে। দুজনের মধ্যে লড়াই করতে করতে সেই বীর্যসহ পাতা যমুনার জলে পড়ে যায়। সেই সময় স্বর্গের অপ্সরী দিঘিকা মুনির শাপে অভিশপ্ত হয়ে মৎস্যরূপে যমুনাতে অবস্থান করছিলেন। পাখির ঠোঁট থেকে বীর্যসহ পাতাটি যমুনায় পড়ে গেলে দিঘিকা তা খেয়ে নেয়। এর ঠিক 10 মাস পরে এক ধীবর যমুনায় মাছ ধরতে এলে তার জালে এই মাছটি উঠে আসে। বৃহৎ আকৃতির মাছ বলে ধীবর মাছটিকে দাস রাজার কাছে নিয়ে যায়। তার পেট থেকে প্রসব হয় এক পুত্র ও এক কন্যা। দাস রাজা অপুত্রক হওয়ায় তাদেরকে সন্তান রূপে গ্রহণ করে। কিন্তু মাছের পেট থেকে জন্ম হওয়ায় এই অপরূপ সুন্দরী কন্যার গা থেকে মাছের গন্ধ নির্গত হতে থাকে। তার গা থেকে মাছের গন্ধ বের হতো বলে তার নাম হয় মৎস্যগন্ধা। কিন্তু পরে পরাশর মুনির আশীর্বাদে মৎস্যগন্ধ পদ্মগন্ধে রূপান্তরিত হয়। পদ্মগন্ধ হওয়ায় পরবর্তীকালে নাম হয় তার পদ্মগন্ধা। এবং মৎস্যগন্ধাই পরাশর মুনির আশীর্বাদে ব্যাসদেবের মতো সন্তানের জন্ম দেন। এই ব্যাসদেবই মহাভারতের রচয়িতা। এই মৎস্যগন্ধাই সত্যবতী। মহামহিম ভীষ্মের পিতা শান্তনুর সাথে তার বিবাহ হয়েছিল। তাহলে আজ আপনারা জানলেন এই মৎস্যকন্যা আসলে কে। আজ তাহলে এই পর্যন্ত। নমস্কার।